যাই হোক, নদীটা দেখতে অনেক শান্ত মনে হচ্ছে, কিন্তু আসলেই নদী কিন্তু শান্ত না। নদীর একবারেই তলাতে পানি, তারপরেও দেখেন নদীর স্রোতের সাইজ কীরকম। অনেক বেশি স্রোত, অনেক বেশি, অনেক বেশি স্রোত। এই নদীর যেই সময় আসে এইরকম স্রোত হবে, এটা তো বিশাল ব্যাপার। বোঝা যায় কিনা জানি না, একটু জুম করে দেখায় অনেক স্রোত। পানি কিন্তু আমার থেকে এখনো হাত দশেক নিচে, তারপরেও দেখছেন পানির গর্জন, পানির অবস্থা এইরকম একটা অবস্থা।